আমরা যাবো না গাতে ভাই। গুড আফটারনুন। এখন আমি আছি লোনাভলাতে। তো লোনাভলা যারা আসছো ঘুরতে, আমি একটা রিসোর্টে এই মুহূর্তে এসেছি। রিসোর্টের নাম হচ্ছে অ্যাভিয়ন হলিডে রিসোর্ট। রিসোর্টটার জাস্ট অ্যাম্বিয়েন্সটা আমি একটু দেখাবো। বেশ কিছু জিনিস ভালো লাগলো। যারা আগামী দিনে আসছো লোনাভলা, তারা অবশ্যই রিসোর্টটা চেক আউট করতে পারো। তো এই রিসোর্টের যে কয়েকটা অ্যাম্বিয়েন্স, সেটা আমি একবার দেখাবো তোমাদের। ওইখান দিয়ে হচ্ছে রিসোর্টটার এন্ট্রান্স, এটা হচ্ছে রিসোর্টের অ্যাম্বিয়েন্স। এখানটা বাচ্চাদের প্লেইং এরিয়াই বলা যেতে পারে। এখানে একটা ছোট্ট মাছ ছাড়ার জন্য একটা জায়গা করা আছে। জাস্ট আমি একটা জিনিস দেখাবো, ওই যে পাথরের ওপর